বাংলার শেষ রাজা, এই যে রাজার বংশধর। আত্মীয় স্বজন নাই মনে হয়, না আছে ওই যে একটা আসতেছে, এই যে উজিরে আজম মন্ত্রী। আরে কি করো তুমি? আরে নিউ মার্কেট আসলে এরকম সিন পার্ট মনে করেন যে অ্যাভেলেবেল চোখে পড়ে, এরকম টক্কর মক্কর টক্কর বক্কর একটার কুটকির পিছনে একটা লাগেই থাকে। আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরও একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আমি চলে আসছি আপনাদের নমি কাকা। ভাই বামে ইন্ডিকেটর দিছেন, ওকে ফাইন, আমি যাচ্ছি। জায়া নেই রে বাবা। ও এটার সামনে যে মন ট্রেসার কি নাম মার্চেন্ডাইজ ব্যাংকের এখানে সেদিন একটা ভিডিও দেখতেছিলাম। একজন ব্লগার ভাই আছেন যিনি হচ্ছে পুলিশ অফিসার, নামটা আসলে আমার এখন এই মুহূর্তে মনে নাই। তো ওনার একটা ব্লগে দেখতেছিলাম এই জায়গায় হচ্ছে একটা বাইক চুরি হয়েছিল, আরটিআর। ভিডিওটা দেখে খুব খারাপ লাগছে। উনি হচ্ছে যার বাইক, উনি হচ্ছে বাইকটা রেখে উপরে গেছিল ব্যাংকের একটা কাজে। জাস্ট 5-10 মিনিটের মধ্যেই উপর থেকে নেমে এসে দেখে যে বাইকটা নাই। দুঃখজনক হইলেও সত্য যে উনি হচ্ছে বাইকের শুধুমাত্র ঘাড় লকটা করে গেছিল, কোনো এক্সট্রা লক ইউজ করে নাই। এটা আসলে বিপজ্জনক। যারা হচ্ছে বাইক চুরি করে ভাই, এদের কাছে মাস্টার কি থাকে, সো যে কোনো সময় একটা ধরেন ক্যারাবেরা করে ফেলতে পারে। খুবই খারাপ। যেখানেই থাকেন চোখের সামনে থাকলে সেটা অন্য হিসাব, আর যদি চোখের সামনে না রাখা যান তাহলে ভাই প্লিজ লক টক করে যায়। যার যায় ভাই সে বুঝে। আমি লাস্ট টাইম ওই যে মুরাপাড়া জমিদার বাড়িতে গেছিলাম, মানে রূপগঞ্জের ওই পাশগুলোতে ঘুরতে গেছিলাম। তো সেইখানে হচ্ছে আমি বাইকের চাবি গ্লাভস এগুলো রেখে চলে আসছিলাম, আর ওইটার পরে ভাই আমি এমন প্যারা খাইছিলাম, পুরা কলিজাটা আমার হাতে চলে আসছিল যে শেট, এটা আমি কি করলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কয়েকজন ভালো মানুষ ছিল বলেই হয়তো বা তারা আমাকে ফেরত দিয়ে গেছে। খুঁজতেছিল যে বাইকের মালিককে, যদি কোনো বখাটে বা চোর ছেচ্চরের হাতে পড়তো তাহলে সেকে রাখতো ভাই, কারণ ওখান দিয়ে তো রাস্তা অ্যাভেলেবেল আছে। কোন জায়গা দিয়ে নিয়ে চলে যেত আর আমি কই খুঁজতাম। নতুন এলাকার ভিতর হইলেও তো মানুষ খুঁজা পায় না। সেখানে মনে করেন যে যাক আল্লাহ বাঁচায় দিছে বলে বাইচে গেছি। তো সতর্ক থাকেন। আর আমি এখন আছি বর্তমানে ধানমন্ডি 27, যাবো হচ্ছে নিউ মার্কেট। ওরে রাস্তা, মেইন রোড গুলোতেও জ্যাম, গলিগুলিতেও জ্যাম। আসলে এখন ঢাকা শহরে কোথাও বের হইতে, মানে কোথাও যাইতে হইলে বের হইতে হয় হাতে, মানে করেন যে যেখানে যাইতে 20 মিনিট সময় লাগবে, ওখানে আপনার হাতে সময় না বেরোতে হবে 1 ঘন্টা 20 মিনিট, কারণ 1 ঘন্টা আপনার জ্যামের মধ্যে কাটাইতে হবে। আর এই জ্যাম ভাই, আর যদি গিট্টু জ্যাম লাগে তাইলে তো কথাই নাই, একেবারে মনে করেন যে জিন্দেগি জিঙ্গালালা বানায় দিবে। মাঝে মধ্যে পড়ি গিট্টু জ্যামে। আর এই গিট্টু জ্যাম থেকে বাঁচার জন্য আমি সবসময় চেষ্টা করি একটু চিপা চাপা অলিগলি শর্টকাট, যেদিক দিয়ে মারা যায়, লাগলে একটু ঘুরা যাব, লাগলে একটু পেঁচায় যাব, বাট গিট্টু জ্যামে পড়া যাবে না। তুমি ইচ্ছা করে টানটা দিতেছো, কি লাভটা হইলো? টানো, টেনে টেনে যাও, তুমি আগেই যাও, তোমার লগে লগে যাবো আমি। মাঝে মধ্যে এমন ডস খাই, রেজিস্টার দিয়ে বেরিয়েছে, এখন আর সিগন্যাল ছাড়বো না, এখন আবার অফ করে দিব, একটু পরে দেখবো আবার ছেড়ে দিছে। বাংলার শেষ রাজা, এই যে রাজার বংশধর। আত্মীয় স্বজন নাই মনে হয়, না আছে ওই যে একটা আসতেছে, এই যে উজিরে আজম মন্ত্রী, এই যে সেনাপ্রধান। কই এই যে সেনাপ্রধান, এগুলোর তো ওই রে কি লাভ হইলো? এই যে সিগন্যাল তো ছেড়েই দিল, তোরা যে উঠে লাফালাফি করে গেলি একটু রাস্তা, তুই খুব আগায় গেলি। বলদ গুলা, তোরা তো একটা মানে বলদ না গাধা যেরকম পানি ঘোলা করে খায়, তোরা হইছে সেরকম। আবার সার্জেন্ট আটকেলে করবি চিল্লা চিল্লি, প্রচুর গাড়ি প্রচুর। যাই হোক, এখন আস্তে ধীরে চলি, যাই দেখি কতক্ষণ লাগে নিউ মার্কেট পৌঁছাইতে। ও বাবা, নিউ মার্কেট পর্যন্ত যাইতে আর দিবে না, দিছে মনে হয় সিগন্যাল দিয়ে নাকি। আরে কি করো তুমি? আরে আমার ভাই লাগাক, কোনো সমস্যা নাই। সিএনজির আর ওর ক্যাচালে আমার কন্ট্রোল মারা সারা। আল্লাহর আল্লাহ, এই যে আজটা কেমন লাগে? তোর লগে গুতাগুতি লাগছে, তুই তোর গুতাগুতি কর, তুই আমার পায়ে লাগাচ্ছিস, বাইকে লাগাচ্ছিস, মানে ওরে ভাই রে ভাই, এগুলা কি বলবো। যাই হোক, আমি আসলে এই ঝগড়াঝাটি যতটা পারি একটু অ্যাভয়েড করে চলি এখন, এগুলো ভালো লাগে না। আর তুই বেটা হুদাই এসে আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে যাচ্ছিস,
শীত আসিবা মাত্রই শীতের কাপড়ের চাহিদা বৃদ্ধি পাইয়াছে, ইহার ইংরেজি কি হবে? উইন্টার কাম অ্যান্ড উইন্টার কস্টিউম ডিমান্ড ডাবল। যারা এরকম শর্টকাট ইংরেজি শিখতে চান তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে লাগবে আপনাদের। চলেন ভাই সামনে যাই, একটু কেরাঞ্চি মেরা যাইতে হবে, কারণ এই কেরাঞ্চি না মারলে এই জায়গার গাড়ির জ্যাম সহজে ছাড়বে না। কাকা একটু সামনে জায়গা দাও, জায়গা দাও। এই কাকা লাঠি সরো, যাইতে তো বই, তুমি তার মেনটেন করতে পারতাছো না, সব জাম লাগাই রাখছো। নিউ মার্কেট আসলে এরকম সিনপাট মনে করেন যে অ্যাভেলেবেল চোখে পড়ে, এরকম ঠক্কর মক্কর টক্কর বক্কর একটার পুটকির পিছে একটা লাগেই থাকে। দেখো লাগাই দিও না, লাগাই দিও না, কিস খাও। মাঝে মধ্যে মনে হয় ট্রাফিক হয়ে যায় নিজেই, একটা গ্যাপ গুপ দেখা দাঁড়াই। ওরে বাবা রে বাবা, এই সেই নিউ মার্কেট, ধানমন্ডি থেকে নিউ মার্কেট আসলাম, এতক্ষণ মনে একটা সাগর পাড়ি দিতে অতক্ষণ সময় লাগে না।